আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোটরসাইকেল টেকনিশিয়ান চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব ইঞ্জিন কাকে বলে। আপনি কি জানেন একটি মানবদেহের সাথে একটি যানবাহনের ইঞ্জিনের তেমন কোনো পার্থক্য নেই? আপনাকে যদি প্রশ্ন করা হয় ইঞ্জিন কাকে বলে এবং ইঞ্জিন কিভাবে শক্তি উৎপন্ন করে, তার আগে চলুন জেনে আসি আপনার শরীরে কিভাবে শক্তি উৎপন্ন করে আপনাকে চলাচল করতে সাহায্য করে। একটি মানবদেহে শক্তি উৎপাদনের প্রধান উৎস হচ্ছে শ্বাসন বা শ্বাস। আমরা নাক দিয়ে যে অক্সিজেন গ্রহণ করি সে অক্সিজেন শরীরে গিয়ে খাবারের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইডের মাধ্যমে শক্তি তৈরি করে। সেই শক্তি দিয়ে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারি। আমাদের শরীরের মতো ইঞ্জিনও সে একইভাবে কাজ করে। চলুন আর দেরি না করে ইঞ্জিন কিভাবে শক্তি উৎপন্ন করে সে সম্পর্কে বিস্তারিত জেনে আসি। ইঞ্জিন কাকে বলে? ইঞ্জিন এক প্রকার শক্তি উৎপাদনকারী যন্ত্র, যাহা কতগুলো যান্ত্রিক এবং বৈদ্যুতিক যন্ত্রাংশ নিয়ে গঠিত, যাহা জ্বালানি শক্তিকে চেন অথবা বেল্টের মাধ্যমে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে চলাচল করতে সাহায্য করে, তাকেই ইঞ্জিন বলে। পরবর্তী ভিডিওতে আমরা ইঞ্জিনের 4টি স্টেপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।